হাই ফ্রেন্ড, আমি অমিত আর আপনারা দেখছেন ঘোরামি বার্ড ফার্ম ইউটিউব চ্যানেল। আজ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো পাখিদের ক্ষেত্রে কলমি শাক কতটা উপকারী। তার আগে আপনাদেরকে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আরও নতুন নতুন ভিডিও পাওয়া যায়। আপনারা সবজি হিসাবে পাখিদেরকে কলমি শাক, থালকুল সহ আরও অন্যান্য কিছু দিতে পারেন, কিন্তু তার মধ্যে কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ লবণ, যা পাখিদের দেহে খনিজ লবণের চাহিদা পূরণ করে। সেই সঙ্গে পাখিদেরকে ডিম পাড়তেও এই কলমি শাক সাহায্য করে। আপনারা প্রত্যেক সপ্তাহে একদিন এই কলমি শাক দিতে পারেন পাখিদের জন্য। বদ্রি পাখিদের কাছে কলমি শাক অন্যান্য সবজির মতো প্রিয় খাবার।